হয়ে যাবে। জালটাতে ও বোকা করে ঘর লেকে না কিনে কাটি ঢালে তো না মন্ডল থাক মন্ডল তো বাস দিয়ে হইল রে হ্যাঁ দারুণ দিকেছে কত লোকের খাবার লেট হবে কি যত চার তো একবারে দিয়ে দাও একদম খিচড়িও হয় সব দিয়ে দে কমবে আর মিক্স হবে না মিক্স হয়ে যাবে ক্লিয়ার জল না ওই জলে হয়ে যাবে কফিটালে বাইরে হবে তো জল কফিটালে জল বাইরে হবে কইতে হ্যাঁ জল বাইরে যাবে জল বাইরে যাবে ভরে যাবে কি রে আজকে দেখ না এতে কাটতে হবে হ্যাঁ আর ভাত রাখি দিয়ে তাহলে কি করব আরে ওটা সুবিধা আছে তো এটা এখন ফাঁকা আছে আকান বললে রে ওটা এক কাজ কর ভাত হলো ভালো হবে ভাত তো হবে কি আর জল ঢুকা যদি ইয়া আছে তো লটকে যাবো না হ্যাঁ না লটকে যাবো একটু চুলা গিলা দিয়ে দিবা হালকা হালকা হ্যাঁ বাবুলা চুলা গিলা দিয়ে দিবা টুকু টুকু ঠাকুর দিয়ে দাও না দিয়ে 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 নালে ঠিকই এতটা হবে না দিলে হিজু পেয়ার আড়াই কেদালে জলদি কোন খিচুড়ি চলে জানোয়ার বকা দে ওনার ওনাদি কি কি ভাগ হই কাকু উদ্ধার পেরে না এই আর আমাদের দে দাও দাও আগে ভাই চাবাল ফেলে তারপরে জিন তো এম হইও চে বটে লাগে মারিলে ওভারফ্লো হয়ে যায় না একবারে দিলে ওভারফ্লো হয়ে ম্যানেজার কে আর আমার না ওইটাই বহুত আছে পাতালে পড়ে যাবে মায়ে মায়ে তো একটু পারলে ছাড়িবা মনে করে আর একবারে ভরে যায় কই পরে আমরা তো আবার না এখানে যে নিচে কিনা গেছে ভাগা কাম না ওভারফ্লো করে একটাই দিবা হবে ওই হডিওয়ালা এইটাই আর বলে কথাগুলোকে দুবার খিচুড়ি লিবাক নেব তো হয়েছে মোটার দ্বারা একটু অসুবিধা আছে একটু না কোথায় তো কাছে দিল ইয়াকে বলবে মুসলমান মাক না
বামন কামে মোটর গাড়ি